শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের টিউটোরিয়াল। সাথে আছি আমি আশিক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা ইমেজ, তার মধ্যে কিছু বৃষ্টির ফোঁটা বা পানির ফোঁটা পড়ে আছে। এটা দেখে আপনার কাছে বাস্তব মনে হতে পারে, আসলে এটা বাস্তব না, এটা হচ্ছে আপনার ভেক্টর ফাইল যেটা তৈরি করা হয়েছে। দেখে বাস্তব বাস্তব মনে হয়। নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমেজ ফাইল, এবং উপরের এগুলো হচ্ছে বৃষ্টির ফোঁটা, মানে ভেক্টর ফাইল। তো এটা কিভাবে তৈরি করা হলো সেটা আপনাদেরকে আমি দেখাবো। তো শুরু করি। ওকে, প্রথমে যে কাজটা করব, আম, আমি ফিল কালারটা হোয়াইট রাখবো, এবং ইলিপস টুলসটা নিয়ে আমি একটা বৃত্ত অঙ্কন করব এই ধরনের, এবং এই বৃত্তটাকে আলাদাভাবে কপি করে রাখবো। অল্টার চেপে ধরে কপি করে রাখবো। ওকে, তো আমি প্রথম যে বৃত্তটা, এই বৃত্তটাকে ইফেক্টের মধ্যে যে স্টাইলাইজ, স্টাইলাইজের মধ্যে ড্রপ শ্যাডো, আমি ড্রপ শ্যাডো দেবো, প্রিভিউটা দিয়ে দিই। আম, দেখতে পাচ্ছেন যে একটা শ্যাডো আসছে। আপনি আপনার সুবিধা মতো শ্যাডো দিবেন, যেটাতে আপনার জন্য, মানে আপনার চোখে ভালো লাগবে সেটা। ওকে, দেখেন একটা শ্যাডো চলে আসছে। ওকে, এটাকে আমি ট্রান্সপারেন্সি মাল্টিপল করে দেব। ট্রান্সপারেন্সিটা মাল্টিপল করে দিলাম। ওকে, এবার যেটা করব, এটার মধ্যে আমি একটা গ্রেডিয়ান দিব। গ্রেডিয়ান, জাস্ট ক্লিক করলাম। ওকে, এটাকে রিডাইলার করে দেব। দিয়ে যেটা করব সেটা হচ্ছে আমি গ্রেডিয়ান্ট টুলটা নিলাম, এবং এটাকে একটু টেনে বড় করে দিই। এটাকে আমি এখানে দেখতে পাচ্ছেন, এখানে মাউসটা নিলে একটা পরিবর্তন আসছে। অল্টার চেপে ধরে আমি এটাকে ছোট করব। সাদা অংশটা আমি একটু বৃদ্ধি করে দিলাম, উজ্জ্বলতাটা। উজ্জ্বলতাটা বৃদ্ধি করে দেওয়ার ফলে এটার সৌন্দর্যটা বেশি বাড়বে। ওকে, ওকে, ডান। এটাকেও এখন আমি ট্রান্সপারেন্সিটা মাল্টিপল করে দিলাম। ওকে, এবারে দুটাকে আমি অ্যালাইনের মাধ্যমে একদম মিডল করে দিলাম। ওকে, এবার আবার এলিপস টুলসটা নিব, নিয়ে আরও একটা বৃত্ত অঙ্কন করব ওই ধরনের। এটা আমি উপরে মিশিয়ে দিলাম, আর একটু বড় করে দেই। ওকে, এটার গ্রেডিয়েন্টের একটু চেহারাটা পরিবর্তন, রিডাইলার থেকে লাইনার করতে হবে, এবং আমি আবারও গ্রেডিয়েন্ট টুলটা নিয়ে সোজা করে একটা টান দিলাম। ওকে, এবার আমি এটার ট্রান্সপারেন্সিটা একটু কমিয়ে দেব, 70, 90। ওকে, 100। ও, ও, ওকে, এটাকে এখন হচ্ছে আমি ট্রান্সপারেন্সিটা চেঞ্জ করে যেটা বেশি ভালো লাগে, আমি যদি ওভারলি দেই, ওভারলি দেওয়াতে, আচ্ছা, ওভারলি দিয়ে আমরা গ্রেডিয়ানের কাজটা করি, তাহলে বেটার হবে।
এটাকে ওভারলি ওকে, আমরা আর একটু অপেক্ষা করলে বুঝতে পারবো যে আসলে এটা কতটা পারফেক্ট হয়েছে। এটা মিডল করে দিলাম। এবার যেটা করব, আমি আরও একটা বৃত্ত অঙ্কন করব, লাইক অ্যাজ ওই ধরনেরই। এটাকে মাঝখানে করে দেব সবগুলোকে। ওকে, এটাকে যেটা করব, গ্রেডিয়ান্ট দেব। গ্রেডিয়ান্ট এটা অবশ্যই সাদা থাকবে, দুইটাই সাদা থাকবে। ডবল ক্লিক করে হোয়াইট করে দিলাম, এবং এটা ট্রান্সপারেন্সিটা আমি 0 করে দেবো, একদম 0। ওকে, এই যে এখন যে অবস্থাটা হলো, এটাই আসলে আমরা একটু চেক করে দেখি যে আসলে এটা কতটুকু আমরা যেটা চাচ্ছি সেই কাঙ্ক্ষিত, আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি হলো। ওকে, এটাকে সম্পূর্ণ সিলেক্ট করে অ্যালাইন অ্যারেঞ্জটা, এটাকে গ্রুপ করে দেই। ওকে, এটা আসলে খুব ভালো ড্রপ শ্যাডো হয়নি। যে ব্যাপারটা আমার তখনই মানে হচ্ছিল না, মানে একটু ঝামেলা হচ্ছে, সেটা হচ্ছে এই বৃত্তটা। এই বৃত্তটা মূলত ঝামেলাটা হচ্ছে, আসলে কি ঝামেলাটা একটু দেখি। এটা অল্টার চেপে ধরে একটু বড় করলাম। হুম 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 সাদার অপাসিটিটা একটু কমিয়ে দিলাম। ও ইয়েস, সাদা ব্যাকগ্রাউন্ডের অপাসিটিটা একদম 0 করে দিলাম। ওকে, এবারও হয়েছে। আসলে ব্যাপারটা আমি ভুলে গেছিলাম, যাই হোক, মিস্টেক। দেখতে পাচ্ছেন এখন এটা একটা ড্রপ শ্যাডো হয়ে গেছে। আর এটাকেও অবশ্যই মাল্টিপল করে দিতে হবে ট্রান্সপারেন্সিটা। অফ মাল্টিপল না, নর্মালি থাকবে। ওকে, এবার আমরা কালার চেঞ্জ করে দেখি অন্যান্যগুলো। ওকে, ইটস কমপ্লিট। এবার আমরা এটাকে যেভাবেই করি না কেন, এটা দেখা যাবে যে একটা ড্রপ শ্যাডো হচ্ছে, যে ধরনের কালারই দেই না কেন। সরি, বৃষ্টির ফোঁটার মতো মনে হবে। এবার একটা ইমেজ ফাইল এনে দেখি আসলে কতটুকু হলো। সেই ক্ষেত্রে আমরা কোন ধরনের একটা ইমেজ আনতে পারি, এই ইমেজটা নিয়েই। আমি ছোট করলাম এটাকে শিফট চেপে ধরে, এটাকে ডিলিট করে দিলাম, এবং এগুলোকে গ্রুপ করা আছে অলরেডি। সামনে আনলাম। ব্যাপারটা আবার দেখুন, ক্লিয়ার হওয়ার জন্য বেটার হবে। তো এভাবে একটা ওয়াটার ড্রপ, বৃষ্টির ফোঁটা বলেন, পানির ফোঁটা বলেন, তৈরি করা হয়। আশা করি ভালো লেগেছে। পরবর্তীতে হয়তো আপনাদের জন্য আরও সুন্দর কোনো কাজ নিয়ে আমি হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিব। ওকে।